যারা WBSSC গ্রুপ সি পরীক্ষা দিয়েছো তারা টাইপিং এর জন্য যে জানতে চাইছো বা ইনফরমেশন জানতে চাইছো, তাদের জন্য আমি একটু নিয়ে এসেছি ভিডিওটা, অবশ্যই তোমরা দেখবে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা WBSSC গ্রুপ সি তা টোটাল যে মার্কস সেটা কিন্তু 100 নাম্বারের উপরে কিন্তু ফাইনাল কাট অফটা কিন্তু আসবে। তার মধ্যে 60 নাম্বার তোমরা রিটেন এক্সাম দিয়েছো এবং একাডেমিক থেকে 10 নাম্বার নেওয়া হবে, টাইপিং বা কম্পিউটার টেস্ট থেকে সেখানে কিন্তু টোটাল কিন্তু 15 নাম্বার থাকবে, এবং ইন্টারভিউ থেকে 10 নাম্বার, এবং তোমার এক্সপিরিয়েন্স থেকে, যেটা 2016 সালে যারা চাকরিতে যোগদান করেছিল তাদেরকে কিন্তু ওই এক্সপিরিয়েন্সের জন্য 5 নাম্বার দেওয়া হচ্ছে, প্রত্যেক বছরের জন্য 1 নাম্বার করে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে যেটা তোমাদের জানার বিষয় বা যেটা তোমরা জানতে চাইছো, সেটা টাইপিং এর টেস্টে স্পিডে তোমাকে কত স্পিড রাখতে হবে বা টাইপিং টেস্টে তোমার স্পিডটা কত রাখতে হবে, সেই বিষয়ে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো। তো তার জন্য এই ভিডিওটা আমি তোমাদের জন্য স্পেশালি নিয়ে আসলাম, তোমরা কিন্তু দেখে নাও কিভাবে টাইপিং করবে বা কিভাবে শিখবে, সবকিছু কিন্তু আমি তোমাদের বলছি ভিডিওতে, মন দিয়ে শোনো। আগে আমি বলি যে টাইপিং টেস্ট তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজে তুমি দিতে পারো। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু এমনও আসতে হতে পারে যে একটা পোর্টাল বেরোবে, সেখানে তুমি চুজ করবে বাংলা দিবে না ইংরেজি দিবে, তুমি তোমার মতো করে চুজ করতে পারো। আচ্ছা, এবারে দেখো, ইংরেজি টাইপিং টেস্ট বা বাংলা টাইপিং টেস্ট। ইংরেজি টাইপিং টেস্ট যদি হয় 200 ওয়ার্ড 10 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু লিখে নিতে হবে। মানে এক কথায় যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে 20 ওয়ার্ডস পার মিনিট, মানে 1 মিনিটে তোমাকে 20টা শব্দ কিন্তু লিখতে হবে। দ্বিতীয় নাম্বার যেটি দেখো বাংলা টাইপিং এ, সেখানে কিন্তু 100টা ওয়ার্ড লিখতে হবে 10 মিনিটের মধ্যে, মানে 10 ওয়ার্ডস পার মিনিট। বোঝা গেল? দুটো জিনিস মাথায় প্রত্যেকে ঢুকিয়ে নাও। যদি ইংরেজিতে তুমি টাইপিং টেস্ট দাও তাহলে তোমাকে 20 ওয়ার্ড পার মিনিট, 20 ওয়ার্ডস পার মিনিট, এবং যদি তুমি বাংলায় টাইপিং দাও তাহলে 10 ওয়ার্ডস পার মিনিট। বোঝা গেল? এবারে ব্যাপার এসে যাই অ্যাকুরেসিতে, কতটা অ্যাকুরেসি থাকতে হবে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। আচ্ছা, অ্যাকুরেসি সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী কি বলতো, যে ইউআর ক্যাটাগরিকে 93% অ্যাকুরেসি কিন্তু থাকতে হয়, এবং যে SC ST হয় তাকে কিন্তু 90% অ্যাকুরেসি থাকতে হয়। বাট স্টেটের যে স্টেট লেভেলের এক্সাম, মানে যে এক্সাম তোমরা দিয়েছো তার অ্যাকুরেসি অনুযায়ী তোমাকে অ্যাকুরেসি থাকতে হবে, এক্সপেক্টেড অ্যাকুরেসি 98 থেকে 100% কিন্তু তোমাকে অ্যাকুরেসি থাকতে হবে। তার জন্য তোমাকে একটা সুবিধা থাকবে কি না, তুমি ব্যাক স্পেস দিয়ে, ধরো তুমি লিখছো ম্যান, MAN এর জায়গায় তুমি অন্য কিছু লিখে দিয়েছো, তাহলে তুমি একটা ব্যাক স্পেস দিয়ে তুমি আবার সঠিকটা লিখতে পারবে। এইটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার আছে, সেটা হচ্ছে স্টেট লেভেলের ক্ষেত্রে, তাই তোমরা ব্যাক স্পেস কিন্তু ইউজ করতে পারবে। বোঝা গেল? এবং তুমি ধরো তোমার কোনো একটা ভুল হয়ে গেছে, সেটাকে তুমি কারেক্ট করতে পারবে, ওই সময়ের মধ্যেই তুমি কিন্তু কারেক্ট করতে পারবে। তাহলে যে কারণে তোমার অ্যাকুরেসিটা কিন্তু এখানে একটু বেশি আছে, 98 থেকে 100%। দেখো, এখানে অ্যাকুরেসিটা কম হওয়ার কারণটা হচ্ছে এখানে কিন্তু অনেক বেশি শব্দ কিন্তু লিখতে হয়। তোমরা যারা CGL CHSL দিয়েছো তারা জানো যে 25 ওয়ার্ডস পার মিনিট, মানে এখানে একটু বেশি আর কি, এখানে কিন্তু তাহলে অনেক কম আছে, যে কারণে কিন্তু তোমাকে বলা হলো যে অ্যাকুরেসিটা কিন্তু একটু বেশি রাখতে হবে। এবারে এসে যায় আমি যে টাইপিং টেস্ট আমি কি করে শিখবো স্যার। দেখো, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তো প্রত্যেকে তোমরা ঘরে দেখবে প্রত্যেকের ল্যাপটপ বা ডেস্কটপ বা যেটাই থাক না কেন, দেখবে প্রত্যেকের কিওয়ার্ড আছে, ঠিক আছে? এই কিবোর্ড, মানে কিবোর্ডের মধ্যে যেটা তোমাদের করতে হবে সেটি হচ্ছে, দেখো তোমাকে যে এই যে মেন ফান্ডা হচ্ছে কি বলতো, এই তোমার 10টা আঙুলের ফান্ডা, তোমাকে এই আঙুলটা এইখানে রাখতে হবে। এবং দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমার বাম হাতের এইটা থাকবে A, ঠিক আছে? আচ্ছা, এখানে থাকে S, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা ASDFG হয়, এখানে DFG। দেখো, তাহলে এখানে কিন্তু একটা মিসিং আছে, যা হোক তুমি মনে রাখবে এইভাবে আঙুল দিতে হয়, ঠিক আছে? এবং এইটাতে এই আঙুলটা তোমাকে কোথায় রাখতে হয়, ব্যাক স্পেসের ঘরে। একই রকম ভাবে এখান থেকে এই আঙুলটা কিন্তু এখানে থাকবে। তারপর দেখো,
এখানে দেখো একটু ভুল দেওয়া আছে, যদিও এটাতে একটু ভুল দেওয়া আছে। তো মনে রাখবে এইভাবে কিন্তু এই জায়গাটায় আঙুল রাখতে হয়, এবং তোমাদের আমি সঠিকটা শিখিয়ে দেবো। মানে এটা একটু সময় লাগবে, এবং আমি ওই জন্য তোমাদের বলছি যে ব্যাচে আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। এটা ছোট স্ক্রিনে হলে আমি তোমাদের আঙুলটা ফেলে দেখাতে পারতাম সুন্দরভাবে। তো এইভাবে কিন্তু তোমাদের মেনলি যেটা শিখতে হয় সেটা কিন্তু এইভাবে রেখে, ঠিক আছে। এবারে তোমাকে যেটি করতে হবে, ধরো এই আঙুল, ঠিক আছে, এই যে ধরো তোমার এই এই আঙুলটা, এই আঙুলের কাজ হচ্ছে ধরো এখানে এফ এ থাকবে, ঠিক আছে, এফ জি আর টি, ঠিক আছে, এগুলো তোমাকে কিন্তু এই আঙুলটাতেই একটাতেই সার্কুলেট করতে হবে, মানে উপরের দুটো, মাঝের দুটো, নিচের দুটো, ঠিক আছে। মানে তোমাকে সবগুলো আঙুলকে কাজে লাগিয়ে কিন্তু কি করতে হয় না, টাইপিং টেস্ট শিখতে হয়। এই জন্য বলছি যে অফলাইন যাদের ভর্তি হওয়ার তারা ভর্তি হও, কিন্তু এই অনলাইনে কারো কাছে শিখতে যাবে না, তুমি অনলাইনে কিছুই শিখতে পারবে না, আমি একদম ড্যাম শিওর, ঠিক আছে। তারা যেটা তোমাকে শেখাবে সেটা আমি কিন্তু তোমাদের ফ্রিতেই শিখিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিবে এবং শেয়ার করে দিবে, এবং তোমার স্কোর কত হয়েছে তুমি অবশ্যই কিন্তু জানাবে, এবং কোন জোন থেকে তুমি দেখছো সেটা অবশ্যই কমেন্টে লিখবে। থ্যাংকস ফর ওয়াচিং।